Please do not forget to subscribe my channel and please click on bell icon to get more video updates. তারা উঠে দাঁড়াবেন, কারণ আমরা জাতীয় পতাকাকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, তার মর্যাদা হানি করব না আমরা ভারতীয় হিসাবে। এই জাতীয় পতাকার কনসেপ্ট এলো কিভাবে? যখন ব্রিটিশ শাসনে আমরা পরাধীন, ঔপনিবেশিক শাসনেরা ভারতের প্রথম জাতীয় পতাকা রূপদান করেন। জাতীয় পতাকা আস্তে আস্তে উঠতে থাকবে আকাশে। আমাদের গর্ব, বাগনানের গর্ব, এলাকার গর্ব, সেই ফানস দারুণ অসাধারণ উত্তরে হাওয়া। এই আসমানগুলা এখন পূর্ব দিকে যাচ্ছে। চাঁদ, পূর্ণিমার চাঁদ, সেই সঙ্গে ট্রাই কালার। তুমি হাওয়াই বিশাল ছাড়ো, অসাধারণ হাওয়াই বিশাল, বিশাল নাম, অসাধারণ চরকি ঘুরতে ঘুরতে নেমে আসছে, ভাবা যায় না। শ্রীকান্তদা পরপর ছাড়ো, ভালো লাগবে। লাইটিং চেঞ্জ হন্ডা রেডি করবে, লাইটিং চেঞ্জ হন্ডা রেডি করবে। আবার ছাড়ো, ভেরি গুড। নেক্সট নেক্সট কেমন? নেক্সট নেক্সট ওকে। লাইটিং চেঞ্জ হন্ডা, এটাই ভালো লাগছে, একটা করে নয়। অসাধারণ বিগ হ্যান্ড, অসাধারণ চাঁদনি আকাশ, আর সেই সঙ্গে সঙ্গে লাইটিং মিউজিক ধামাকা। ঝর্ণা ঝরে ঝরে পড়বে, অসাধারণ লাগবে। আলোয় আলোকিত হবে উৎসব প্রাঙ্গণ, সবাই সবাইকে দেখতে পাবে। অসাধারণ লাইটিং, ঝর্ণা ঝর্ণা গড়িয়ে গড়িয়ে পড়তে শুরু করেছে। অসাধারণ, দারুণ। কেউ ঝর্ণা ভেবে চান করতে ঢুকবে না ওখানে, তাহলে সমূহ বিপদ হতে পারে। আমরা অসাধারণ একটি সেই ঝর্ণা দেখছি, অসাধারণ।
দাঁড়াবেন, ব্যাকে যাবে। তো সাদের বাঞ্ছারামের বাগানে অসাধারণ অসাধারণ এলো না তো ভাই ব্যাট করবে। অসাধারণ। যদিও তার শব্দবাজি ঠিক পছন্দ নয়, কিন্তু একটু কেমন লাগে? ধন্যবাদ। এখনো আধা মতো চরকি ঘুরছে, অসাধারণ। প্লিজ দীঘা আধা মতো চরকি ঘুরছে এখনো। অসাধারণ। এরপর আমরা বাজি শিল্পী সিদ্ধান্ত মাইতি তার অসাধারণ